আম্মু প্লিজ আমায় যেতে দাও না। না কিছুতেই তোর বাইরে যাওয়া হবে না। আরে আম্মু চিকেন খেয়েই চলে আসবো। চলে আয় চলে আয়। আরে আজকে তো আমি তোদেরকে খাইছি। এই দাঁড়া বলছি। এই যা এই সুজিকে ভাগো। তোকে তো আজকে আমি এই বাড়ি থেকে বের করেই দিব। এসব নিয়ে বন্ধুদের সাথে বাইরে থাক গিয়ে। আরে বৃষ্টিতে না জানি আমার বাচ্চাটা কত কষ্টে আছে। আমি এই ছাতাটা নিয়ে এগিয়ে যাই। কোথায় যে গেল বাচ্চাটা? আজকে তো আমরা মজা করে চিকেন খাবো, কিন্তু আশপাশটা এত কাঁপছে কেন? দাঁড়া আমি মাটির সঙ্গে একটু মাথা লাগিয়ে দেখি তো। এই মারছে মনে হয়। আরে ওরে বাবা, আম্মু মাফ করে দাও।